আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, যাদের বাজেট 30 থেকে 35,000 টাকার মধ্যে এবং ফুল একটা পিসি নিতে চাচ্ছেন, মনিটর সহ, কিবোর্ড মাউস সহ, এবং সব ধরনের কাজ করতে চান, গেমিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও নিয়ে কাজ করতে চান, সবই করতে পারবেন আমার এই পিসিটা দিয়ে। আর বন্ধুরা, আজকে আমার এই টোটাল বিলটা আমি সাজিয়েছি 33,500 টাকা দিয়ে। 33,500 টাকা দিয়ে কী কম্পোনেন্ট দিয়ে আজকে আমরা এই পিসিটা সাজিয়েছি, চলুন একটু দেখে নিই। আর বন্ধুরা, আজকে আমরা এই পিসিতে যেই প্রসেসরটা রেখেছি, Core i3 10 জেনারেশনের প্রসেসর 10105F, এই মডেলের প্রসেসরটা দিয়ে আজকে আমার এই বিলটা আমি সাজিয়েছি। 4 Core 8 থ্রেডের প্রসেসর এবং 6 MB ক্যাশ মেমোরি সহ এই প্রসেসর রেডি করা আছে এবং জেনুইন বক্স একটা প্রসেসর দিয়ে আজকে আমার এই অফারটা আমি সাজিয়েছি। প্রসেসরের পাশাপাশি খুব ভালো একটা বোর্ড দিয়েছি। বাজারের মধ্যে আপনারা এই বোর্ডটা পেয়ে যাবেন বায়োস্টার ব্র্যান্ডের, বায়োস্টারের H410MHS2 এই মডেলে একটা মাদারবোর্ড রেখেছি। 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং জেনুইনেটের বোর্ড দিয়ে আজকে আমার এই বিলটা আমি সাজিয়েছি। একটা M.2 স্লট, HDMI এবং VGA পোর্ট সহ 2টা র্যাম স্লট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে এবং বাজারের মধ্যে খুব ভালো একটা বোর্ড আপনারা পেয়ে যাবেন। মাদারবোর্ডের পাশাপাশি খুব ভালো মানে একটা র্যাম দিয়েছি, একটা গেমিং র্যাম পিওনের ব্র্যান্ডের, পিওনের এক্সেলাইটের 8GB 3200 মেগাহার্টসের একটা র্যাম দিয়েছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং 3200 মেগাহার্টসের বাজারে যত র্যাম আছে ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে পিওনের র্যামটা। র্যামের পাশাপাশি খুব ভালো মানের একটা SSD দিয়ে আজকে আমার এই বিলটা আমি রেডি করেছি। HPর 250GB EX900 এই মডেলে একটা NVMe দিয়েছি। 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, ভালো রিড স্পিড পাবেন এবং কম বাজেটের মধ্যে একটা ভালো মানের NVMe হয়ে যাবে। NVMeর পাশাপাশি একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি আসুস ব্র্যান্ডের, আসুসের GT 730 এই মডেলের 2GB DDR5 একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি। যেহেতু আমরা একটা F প্রসেসর দিয়েছি, সো গ্রাফিক্স কার্ডের একটা প্রয়োজন ছিল, এই জন্য আজকে আমরা আসুসের এই গ্রাফিক্স কার্ডটা এই বিল্ডে ইনক্লুড করেছি। 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, খুব ভালো পারফরমেন্স পাবেন। আমার আজকের এই বিল্ডে যেই কম্পিউটার কেসটা রেখেছি ভেলোটপ ব্র্যান্ডের, ভেলোটপের VT859 এই মডেলের একটা কম্পিউটার কেস রেখেছি। সাইডে অ্যাক্রিলিক দেওয়া, সামনে সুন্দর একটা RGB স্টিক্স আছে, পাওয়ার সাপ্লাই সহ মিনি টাওয়ারের ভেলোটপের একটা কম্পিউটার কেস দিয়েছি এবং এই কম্পিউটার কেসটা পাওয়ার সাপ্লাই সহ রেডি করা থাকে। পাওয়ার সাপ্লাই 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। কম্পিউটার কেসের পাশাপাশি খুব ভালো মানের একটা LED মনিটর দিয়েছি 19 ইঞ্চি স্টারেক্স ব্র্যান্ডের, 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং কম বাজারের মধ্যে যারা 19 ইঞ্চি একটা মনিটর চান তারা এই মনিটর নিতে পারেন, ভালো পারফরমেন্স পাবেন। মনিটরের পাশাপাশি একটা কম্বো সেট দিয়েছি গিগাবাইট ব্র্যান্ডের, গিগাবাইটের CAM 6300 এই মডেলে একটা USB কম্বো সেট দিয়েছি কিবোর্ড মাউসের এবং সুন্দর একটা কম্বো সেট হবে আপনাদের সবার বাজেটের মধ্যে। এই কম্বো সেটটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, 33,500 টাকা দিয়ে এই কম্পোনেন্টগুলো দিয়ে আজকে আমার এই বিলটা আমি রেডি করেছি। যারা এই কম্পোনেন্টগুলো দিয়ে এই বাজারের মধ্যে একটা পিসি বিল করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটের 4, সুভাষ পার্কের ICT ভবন, নিউ এলিফ্যান্ট, ঢাকা। আমাদের সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটা নেওয়ার জন্য, অথবা যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে আপনাদের প্রবলেম হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট কুরিয়ার আপনার কাছে আমরা পৌঁছে দিব। বন্ধুরা, যারা আমার ভিডিও নতুন দেখছেন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবার চলে আসবো এরকম অনেক সুন্দর ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার সুস্থ কামনা করছি। খোদা হাফেজ।